আলাইকুম। আজকে আমরা অফিসিয়াল একটা কাজে যাচ্ছি কুষ্টিয়া। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি পদ্মা সেতু হয়ে ঢাকা থেকে কুষ্টিয়া যাব। যাওয়ার আরেকটা ওয়ে ছিল উত্তরবঙ্গ দিয়ে, বাট আমরা এই ওয়েটা চুজ করেছি যাতে শর্টার হয়, মেবি শর্টার। তো আমরা উত্তরবঙ্গের মানুষ, আসলে কখনো পদ্মা সেতুতে এর আগে আসা হয় নাই, কখনো দরকার পড়ে নাই। তো এই ফার্স্ট টাইম পদ্মা সেতুর উপর দিয়ে পদ্মা নদী পার হব, আমার বেশ ভালো লাগছে। আর অফিসিয়াল ট্যুরটার কারণে সুযোগটাও পেয়ে গেলাম, আর আমি ভাবলাম যে সুযোগটা হাতছাড়া না করি। তো দেখা যাচ্ছে যে পদ্মা সেতুতে ওঠার আগে রাস্তা এত সুন্দর, আর রাস্তার দুই পাশে অনেক সবুজ, আসলে অনেক সুন্দর। আর সামনে দেখা যাচ্ছে ছোট একটা নীল রঙের ব্রিজ, ইটস সো কিউট। এখন আমরা উঠে গেছি পদ্মা সেতুতে। এ হলো পদ্মা সেতু, আর দুপাশে বিশাল বড় পদ্মা নদী। আজকে প্রকৃতি আরো সুন্দর হয়ে গেছে। তো আমরা পার হয়ে গেলাম পদ্মা নদী। আর পদ্মা নদী পার হয়ে যাওয়ার পরও রাস্তা অনেক দূর পর্যন্ত অনেক সুন্দর, রাস্তার কোয়ালিটিও সুন্দর, রাস্তার দুই পাশের পরিবেশও অনেক সুন্দর। আসলে অনেক ভাল লাগতেছে ট্যুরটাতে এসে। যদিও ঢাকা টু কুষ্টিয়া অনেক হেক্টিক একটা ট্যুর, আর এটা ডে ট্যুর, যাব আবার ব্যাক করব আমরা আজকেই। থ্যাংক ইউ দেখার জন্য। আর আমার গলা বসে গেছে, শুনতে জানি না কেমন লাগবে। আই এম নট এ প্রফেশনাল ভিডিওগ্রাফার অর ইউটিউবার। যদি ভালো লাগে ভিডিওটা অর ভিউগুলা, প্লিজ লাইক দিয়ে দিতে পারেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।